ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। ছত্রিশ বছর বয়স্ক ভদ্রমহিলা কাশিতে কষ্ট পাচ্ছেন। 8 বছর ধরে ওনার কাশি চলছে, যে কাশির জন্য অনেক হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথির চিকিৎসা হয়েছে। হোমিওপ্যাথির চিকিৎসা বিভিন্ন জনের কাছে হয়েছে। আমরা একটা প্রেসক্রিপশান পেয়েছি, উনি খাতায় ওষুধ দিতেন, তমলোকে বসেন, কী নাম বললেন, ডক্টর শিবনাথ বাবু। ওনার প্রেসক্রিপশান দেখলাম, উনি অনেক রকম ওষুধ দিয়েছেন, কিন্তু রোগীর কাশি আলটিমেটলি সারেনি, ইমপ্রুভ হয়নি। ওনার শিবনাথবাবুর একটা জিনিস যেটা দেখলাম যে এই ভুলটা কেউ না করে, সেটি আমি বলতে চাইছি। 2 frequent রিপিটেশন ওষুধ, 16 রাস্টক্স 30, 4 দিন পরেই নাক্স 30। একটা ওষুধ দিয়ে, ওষুধ ভুল হোক ঠিক হোক সেটা পরের কথা, কিন্তু আপনি যখন চিন্তা করছেন একটা ওষুধ, সেই ওষুধটার কাজ করার সময় দিতে হবে। আপনি 13 ওয়াটে দিচ্ছেন ক্যালিকার্ব 30, 3-4 দিন পরে স্পন্দিয়া 3x, তাহলে ক্যালিকার্বকে আপনি তো সময়ই দিলেন না। একটা ওষুধকে কাজ করার সময় দিতে হবে। ক্যালিকার্ব ডিপ অ্যাক্টিং মেডিসিন, 4 দিন পরেই স্পন্দিয়া 3x। তো যাই হোক, এরকম ঘুরিয়ে ফিরিয়ে অনেক ওষুধ দিয়েছেন, ওনার বিদ্যা বুদ্ধি পড়াশোনা অনুযায়ী দিয়েছেন, আলটিমেটলি রোগী সারেনি। রোগী 8 বছর ধরে কষ্ট পাচ্ছে, আমার খবর পেয়ে এসেছে। এখন কাশির কারণ কি? আমি বলেছি বারবার যে কজেশন ইজ এ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। রোগের কারণটা কেন হলো, এই ভদ্রমহিলার কাশি আরম্ভ হলো কেন, হোয়াট ইজ দ্য কজ বিহাইন্ড ইট? জানা গেল ওনারা হিন্দু ধর্মের বিভিন্ন যে ঠাকুর দেবতা আছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত ছিলেন। ওখানে ওনার যে আশ্রম আছে দেওঘর, সেই দেওঘরে পুজোর সময় একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে গিয়েছিলেন। তো প্রত্যেক দিন সকালে ওই উপাসনা কক্ষে যাওয়ার জন্যে, প্রার্থনা করা এসব যাওয়ার জন্যে উনি ভোরবেলা চান করতেন। এবং সাধারণত আচার অনুষ্ঠান পুজো পার্বণ থাকলে তো অনেকে সকালবেলা চান করে ফ্রেশ হওয়ার জন্যে, মনের পবিত্রতা অর্জনের জন্যে। ওই ঠান্ডা জলে চান করেছিল 3-4 দিন পর পর, তারপর থেকেই কাশিটা আরম্ভ হয়েছে। হিস্ট্রি নিয়ে যা বুঝলাম, জানা গেল। তাই তো ঠিকই ধরেছি। তো ঠান্ডা লেগে ঠান্ডা জলে চান করার পর থেকে কাশিটা হলো। দ্য কজ ইজ বেদিং আফটার কোল্ড ওয়াটার। ঠান্ডা জলে চান করার পর থেকে কাশিটা হলো, এটা আমাদের একটা কারণ। কোল্ড এক্সপোজার ফ্রম, অ্যান্ড দ্য কোল্ড ইজ ওয়েট কোল্ড, ভিজে ঠান্ডা চান করার পর থেকে কাশিটা আরম্ভ হলো। সেই কাশি 8 বছর ধরে চলছে এবং বিভিন্ন চিকিৎসকরা বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কিন্তু কাশি হয়নি। ভদ্রমহিলা কাশির জন্য ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, স্বাভাবিক ব্যাপার, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। 8 বছর ধরে কাশি যদি চলতে থাকে, তা কার ভালো লাগে? কাশতে কাশতে মাঝে মাঝে শ্বাসকষ্টের মতন হয়, এমন অবস্থা হয় সামনে যা পায় তাই ধরতে হয়। এটা এম্বারেসিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আর 8 বছর ধরে কাশি কমছে না। অ্যালোপ্যাথি ডাক্তাররা তাদের কী ওষুধপত্র আমি জানি না, কিন্তু আমাদের তো হোমিওপ্যাথিতে তো কমানো উচিত ছিল আমাদের চিকিৎসক বন্ধুদের। 8 বছর ধরে একটা কাশি কমছে না, এটা হোমিওপ্যাথিক চিকিৎসকদের কাছে, হোমিওপ্যাথির কাছে একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই কাশি সারাতে হবে, ইট ইজ এ চ্যালেঞ্জ টু মি। এবং আমি দেখিয়ে দেবো, এই ভিডিও আজকে নাম্বার রেখে দেবেন, পরে আমি দেখিয়ে দেবো যে কাশি সম্পূর্ণ সেরে গেছে। কী ওষুধ দেবো, কী ওষুধ দিতে হবে? আগে যা পড়েছে, আমি যে ওষুধ দিচ্ছি সেই ওষুধ যদি শিবনাথবাবু দিয়েও থাকেন, তা কাজ হয়নি কেন? উনি ধৈর্য ধরেননি, সেইভাবে ওষুধের প্রতি ভরসা রাখতে পারেননি। 4 দিন পরে যদি ওষুধ পাল্টান, তাহলে তো ওষুধের কাজ বোঝা যাবে না। আমি একটা লোককে কাজ করতে দিলাম, সে কাজটা কী করলো আমি সেটুকু না দেখেই বললাম যে তোমার দ্বারা হবে না, ঠিক একই ব্যাপার, সেটা তো হয় না। আমাকে তো একটু সময় দিতে হবে, সে কাজ করে কি না, পারদর্শিতা কতটা আছে তাকে তো দেখতে হবে। সো কাশি একটা পিকিউলিয়ার কাশির অ্যাগ্রাভেশন পিরিয়ড হচ্ছে রাত 11টা থেকে 1টা। এটাই তো বলেছেন আপনার ওয়াইফ, তো 11টা থেকে 1টা আপনি লক্ষ্য করে দেখেছেন, এই সময়টা বেশি কাশি হয়। তাহলে কাশি 11টা থেকে 1টা রেপার্টরি দেখলাম, এটা একটা পিকিউলিয়ার সিমটম। কাপ অ্যাগ্রাভেটস ফ্রম 11 to 1 AM, উনি যা বলছেন তাই লেখা আছে, অ্যান্ড দ্যাট ইজ কোপ্রাম মেটালিকাম। কুপ্রাম মেটালিকাম, কাশি কাপ, নাইট কাপ
অ্যাগ্রাভেটস নাইট 11 to 1 AM কুপ্রামেট। আমি এবারে কাশি ছেড়ে দিয়ে জেনারেল রেপার্টরি দেখলাম যে 11টা থেকে 1টায় কোন কোন ওষুধ বাড়ে। আমি দেখলাম 11টা থেকে 1টা আরও ওষুধ আছে, কুপ্রামেটও আছে। তাহলে কুপ্রামেট 11টা থেকে 1টা জেনারেল অ্যাগ্রাভেশন কভার করছে, আবার কাশিও কভার করছে। কিন্তু জেনারেল অ্যাগ্রাভেশন আছে আর্সেনিক অ্যালবা, অ্যামোনকার, সালফোরিক অ্যাসিড, আর কয়েকটা ওষুধ আছে। তাই এটা আমরা জেনে নিলাম, এটা আমরা দেখলাম। তার মানেই যে কুপ্রামেট দিতে হবে এমন কোনো কথা নেই। অন্য সময় তো হচ্ছে, 11টা থেকে 1টার মধ্যে লক্ষ্য করে দেখেছে একটু বেশি হয়, অন্য সময় হচ্ছে, কষ্ট পাচ্ছে। তাহলে আমাদের ওটা আমরা দেখে নিলাম। শুধু রেপার্টরি নিয়ে যারা চলে তারা হয়তো দুম করে কুপ্রামেটালিকাম দেবে, কিন্তু আমি সে পথে যেতে রাজি নই। কারণ একটা পার্টিকুলার সিমটম না দিয়ে আমি রোগীটাকে পুরো বিচার করতে চাই। দেখা গেছে ওনার কিছু আঁচিল টাচিল দেখা যাচ্ছে ঘাড়ের দিকে। দেখাও তো একবার। ঘাড়ের দিকে কিছু আঁচিল দেখা যাচ্ছে। Warts at upper parts of the body. Number 1. Number 2, cough started from taking cold bath. ঠান্ডা লেগে ঠান্ডার পর থেকে, সে শুষ্ক ঠান্ডার পর থেকে অ্যাকোনাইট, হিপারসালফার, ব্রায়োনিয়া, কস্ট্রিকাম এসব ওষুধ আছে। ভিজে ঠান্ডার পর থেকে নেট্রামসাল, ডালকামারা, রাস্টক্স এসব ওষুধ আছে। তো ঠান্ডা লাগার একটা ইতিহাস আছে আমরা জানতে পারলাম। তাছাড়া ওটা ছিল শরৎকাল, এমনি ওয়েদারও একটু ঠান্ডা ওই সময় থাকে, ডেজ আর হট আর নাইটস আর কোল্ড এরকম থাকে। এখন ঠিক চান করার পর জন্যে হয়েছে না এমনি ওয়েদারের জন্য হয়েছে, যাই হোক কোল্ড এক্সপোজারটা আমরা মানছি। কোল্ড এক্সপোজার, আঁচিল কিছু পাওয়া গেল। কাপ কজেজ ইনভলান্টারি ইউরিনেশন, কাশির ধমকে মাঝে মাঝে টয়লেট একটু 2-4 ফোঁটা অনেক সময় বেরিয়ে যেতে পারে, ওনার ক্ষেত্রে হচ্ছে। যদি ওটা অনেক দিন ধরে কাশি চললে আমরা কমন সিমটমই ধরবো, যে কারণ ব্লাডার একটু চাপ পড়ে, অ্যাবডোমিনাল মাসেলের চাপ পড়ে ব্লাডারের উপরে চাপ পড়ে, ব্লাডার উইক হয়ে যায়। তবু এই সিমটম কিছু ওষুধ আছে আমরা দেখেছি, কস্টিকাম, নেট্রামিউর, পালসেটিলা, স্কুইলা, কিছু ওষুধে আছে। রাইট সাইডের কমপ্লেনটা বেশি দেখছি, ওনার ডান দিকের ঘাড়ে একটা ব্যথা আছে, প্রেজেন্ট শোল্ডার। কোন জায়গাটা ব্যথা? ডান দিকের হাত, ডান দিকের কাঁধ, বাম দিকে কোনো ব্যথা নেই। তুমি কি লক্ষ্য করে দেখেছো তোমার অনেক কষ্ট, অনেক অসুবিধা ডান দিকেই বেশি? এটা শিওর। সো রাইট সাইডেড অ্যাগ্রাভেশন, রাইট সাইডেড কমপ্লেন। দি পেশেন্ট herself has narrated that many complaints aggravates in the right side. Palpitation aggravates in the morning. সকালের দিকে বুক ধরফর করে, সকালের দিকে বুকটা বেশি ধরফর করে, তাই তো বলেছ। যেমন এই সর্দিগুলো ডান দিকে বেশি বললে। সো রাইট সাইডের অ্যাগ্রাভেশন। আচ্ছা, ওনার অ্যাপেটাইট র্যাভেনাস, আমি যে ওষুধটা দেবো বলে ভাবছি সেটার নাম হচ্ছে হ্যানিম্যানস টিংচারা সিনে অ্যাক্রিস ক্যালি। সেটা কেন আমি বুঝিয়ে দিচ্ছি। হ্যানিম্যান টিংচারা সিনে অ্যাক্রিস ক্যালি, তার কারণ রাইট সাইডের কমপ্লেন পেয়ে গেলাম, নাম্বার 1। নাম্বার 2, আঁচিল আছে উপরে ঘরের এদিক ওদিক। নাম্বার 3, হিস্ট্রি অফ কোল্ড এক্সপোজার পেয়ে গেছি, সে ড্রাই হোক আর ওয়েট হোক। হিস্ট্রি অফ কোল্ড এক্সপোজার, রাইট সাইডেড কমপ্লেন্স, মেনি ওয়ার্ডস অ্যাট আপার পার্টস অফ দ্য বডি। অ্যাপেটাইট র্যাভেনাস, খিদেটা খুব বেড়ে গেছে ইদানিং। আমি দেখব অ্যাপেটাইট, কেন্স রেপার্টরি, স্টোমাক, অ্যাপেটাইট, র্যাভেনাস, খিদে খুব বেড়ে গেছে, রুব্রিক র্যাভেনাস। র্যাভেনাসে দেখব আমি কী কী ওষুধ আছে। র্যাভেনাসে দেখলাম আমি yes, Hahnemann's tinctura sine cali is there. Hahnemann's tinctura sine acris cali is there. Hahnemann's tinctura sine acris cali is there. এত করে বুঝিয়ে দেওয়ার পরেও আমি দেখি বিশেষ করে বাংলাদেশের অনেকে, স্যার হ্যানিম্যানের টিংচারা কী বললেন স্যার, মানেটা বুঝলাম না। অদ্ভুত। আমি দেখিয়ে দিচ্ছি কলম দিয়ে, আঙুল দিয়ে কুচিয়ে দেখিয়ে দিই।
মানে কোন জগতে থাকে এরা, আমি কিছু দেখি। সো অ্যাপেটাইট র্যাভেনাস পেলাম। বুক ধরপাটটা কখন বেশি করে? সকালের দিকে। দেখব প্যালপিটেশন অ্যাগ্রাভেটস ইন দ্য মর্নিং আছে কিনা হ্যানিম্যানস টিংচারা সিনে অ্যাক্রিস ক্যালি। কয়েকটা মাত্র প্যালপিটেশন মর্নিংয়ে কয়েকটা মাত্র ওষুধ আছে, অ্যাগারিকাস অ্যালুমিনা এরকম আরম্ভ করে কয়েকটা ওষুধ আছে, তার মধ্যে হ্যানিম্যানস টিংচারা সিনে অ্যাক্রিস ক্যালি ওষুধটা আছে। সো অ্যাপেটাইট রাভেনিস, palpitation aggravates in the morning, right-sided complaints, frozen shoulder pain and stiffness in the right side of the body, catarrh, cold, coryza from right nose, warts here and there, fear of diseases, রোগ সম্বন্ধে একটা ভয় হয়ে গেছে, আতঙ্ক হয়ে গেছে, অ্যাংজাইটি, টেনশন প্রিভেলিং দ্য হোল লাইফ অফ দ্য জেন্টাল লেডি। এই রোগ নিয়ে একটা ভয় পেয়ে গেছো, আতঙ্ক হচ্ছে তোমার এখন রাত দিন, টেনশন করছে, এবং অন্যান্য ব্যাপারেও টেনশন বেশি। শাশুড়ি যদি অসুখ করে, শ্বশুর যদি পড়ে যায়, তাহলে কে দেখবে, আমার শরীর খারাপ, এসব তুমি বলেছো একটু আগে। সো শি ইজ অ্যাংশাস, টেনশন প্রিভেলিং দ্য লাইফ, ফিয়ার, দ্যাট মিনস ফিয়ার অফ ডিজিজ। এই অ্যাংজাইটি, ফিয়ারফুলনেস, এটা হ্যানিম্যানস টিংচারা সিনে অ্যাক্রিস ক্যালিতে আছে। কাপ কজেজ ইনভলেন্টারি ইউরিনেশন আছে। রাইট সাইডেড মেডিসিন, এটা অ্যাকসেপ্টেড। অ্যাপেটাইট র্যাভেনাস আমরা পেলাম, পিকুলার সিমটম। প্যালপিটেশন অ্যাগ্রাভেটস ইন দ্য মর্নিং আমরা পেলাম। আচ্ছা, ওই ওষুধের একটা মেন সিমটম মানসিক দিক থেকে দয়া মায়াটা বেশি থাকে। দেখবো জিজ্ঞাসা করে, আপনার স্ত্রী কি নিষ্ঠুর প্রকৃতির, না একটু দয়া মায়াটা আছে? নিজের ওয়াইফ বলে কি বানিয়ে বলছেন না তো? সঠিক বলছেন তো? আমরা কিছু টাকা পয়সা চেয়ে পরীক্ষা করবো নাকি? সো অল সিমটমস go in favor of Hahnemann's tinctura sine acris cali, and I do believe this medicine will completely cure the gentle lady. আমি জানি না ওই ডাক্তারবাবু আগে ওষুধ দিয়েছেন কিনা, দিলে উনি ধৈর্য ধরেননি, ওষুধ কাজ করতে দেয়নি। ওষুধের কাজ না করতে দিলে সে কী করে কাজ করবে? সো এরপরে আমাদের একটা ওষুধ পিকিউলার সিমটমের উপরে হাতে রইল, কুপ্রামেট। কুপ্রামেটের কাশির উপরে কাজ করে। কুপ্রামেট ইজ এ গ্রেট মেডিসিন ফর কাপ। তার সাথে আমাদের মিলে গেছে মডেলটি। ওই যে পার্টিকুলার সময় বাড়ছে, আমরা কুপ্রামেট এই জন্য লিখে রাখবো, কিন্তু কুপ্রামেট এখন আমরা দিলাম না, কারণ আমরা দেখবো এখন রোগীকে আগে দেখলাম, তারপর দেখলাম কুপ্রামেট ইজ এ ভেরি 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 ইম্পর্টেন্ট মেডিসিন ফর কাপ, নাম্বার ওয়ান। কুপ্রামেটের খিচুনি টিচুনি একটা স্প্যাজম হয়, কনভালশন হয়, সেসব আছে কিনা জিজ্ঞেস করলাম, নেই। কিন্তু কুপ্রামেট ভায়োলেন্ট কাপ, মারাত্মক কষ্ট পায়, উনি ওরকম ভায়োলেন্ট হয় মাঝে মাঝে, কিছু যা সামনে পায় আঁকড়ে ধরে, এসব আছে। টাইম মডেলিটি আছে, একটা পিকিউলিয়ার মডেলিটি টাইম, দ্যাট ইজ কাভার্ড বাই কুপ্রামেট। কুপ্রামেট আমরা হাতে রেখে দিলাম, যদি প্রয়োজন মনে করি আমরা দেবো। তবে আমার মনে হয়, I think this medicine will completely cure this patient, but it is a very very minimum medicine. আশা করি আপনার ওয়াইফ সম্পূর্ণ সুস্থ হবে, এই বিশ্বাস আমার আছে, এবং হোমিওপ্যাথি ওষুধের উপরে আমার বিশ্বাস আছে। আপনাদের এই ভিডিওটা আপনারা পারমিশন দিয়েছেন যে অন্যান্য ডাক্তারদের শেখানোর জন্য আমি তুলতে পারি কিনা, পারমিশন দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ।